হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল। তোমরা ভালো আছো সবাই? কেমন আছো? হ্যালো, সাবস্ক্রাইব করছো তোমরা? অনেকেই সাবস্ক্রাইব করছো না, তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দাও। ওকে, আজকে আবার নতুন বিশেষ খাবার দেখো, তোমরা এনজয় করো। শীতকালে বেগুন ভাজা, শীতকালে বেগুন ভাজা খেতে একটা আলাদাই স্বাদ। বেগুন ভাজা, এটা মোচার তরকারি বাদাম দিয়ে, ফুলকপি আর সোয়াবিন দিয়ে তরকারি, আর চাটনি। Heavy. হোপফুলি তোমাদের ভিডিওটা ভালো লাগছে এবং ভালো লেগেছে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো, টাটা। এইটা যেটা করছি সেটা তোমার ভালো লাগছে জানাবো।